হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমার সবচেয়ে ছোট পাখি এভিয়ারের, সেটা হচ্ছে আমার আর্কিটেকচার ফিঞ্চ পাখি, যেটাকে আমি আদর করে বলি আর্কিটেকচার। আসলে এটার নাম হচ্ছে জিব্রা ফিঞ্চ, কিন্তু আমি এদেরকে আদর করে ডাকি আর্কিটেকচার ফিঞ্চ। আর আর্কিটেকচার বলার কারণ কি সেটা আপনারা সবাই জানেন। এরা অনেক সুন্দর একটা কারিগর, যারা অনেক সুন্দর করে এদের বাসাটা তৈরি করে। তো আজকে আর্কিটেকচার ফিঞ্চ পাখির আমি বাচ্চা সংগ্রহ করব। আমার ঘুঘুর পরে যদি লাভজনক কোনো পাখি পালন হয়ে থাকে, মানে লাভজনক বলতে খুব ভালো ডিম বাচ্চা করে, সেটা হচ্ছে ফিঞ্চ পাখি। এখন অনেকে আবার বলে লাভজনক বলতেই মনে করে যে ওখানে শুধু লাভই লাভ। আসলে সেরকম কিছু না। কথা হচ্ছে অনেক ভালো প্রোডাকশন হয় এবং ওদের খাবার খরচ একেবারেই কম কম টাকার মধ্যে অনেক ভালো পালন করা যায়, সেটা হচ্ছে ফিঞ্চ পাখি। এই জন্য আমি মনে করি যেটা লাভজনক। তো চলেন আমি আসলে আপনাদেরকে নিয়ে যাই আমার ফিঞ্চ পাখির খাঁচার কাছে। আর প্রথমত হচ্ছে এই যে খুশির কাজ করতেছে, সেটা হচ্ছে আমার ক্যারিং খাঁচা নিলাম। ক্যারিং খাঁচা জানি না কটা বাচ্চা সংগ্রহ করতে পারবো, কিন্তু মোটামুটি বেশ কিছু বাচ্চা সংগ্রহ করবো। এবং আরেকটা জিনিস দেখছি যে বাচ্চাগুলো মোটামুটি কালার চলে আসছে, কিন্তু ওদের বাবা মার সাথে এখনো আছে। ওদের বাবা মা এখন পর্যন্ত রাব ব্যবহার করতেছে না ওদের সাথে, বা খারাপ ব্যবহার করতেছে না। আর আরেকটা কথা আপনাদেরকে বলতেই হয় যে এত প্রচুর পরিমাণে গরম পড়ছে। দেখেন এখন দুপুরবেলা একদম সূর্য মাথার উপরে একদম। তো কথা হচ্ছে এই গরমে আপনারা আপনাদের পাখির কিভাবে টেক কেয়ার করবেন এর বেশ কিছু ভিডিও দিছি। আবারও রিসেন্ট একটা ভিডিও দিব যে কোন কোন খাবারগুলো এই গরমে আপনারা আপনাদের পাখিকে দিলে আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে। ইনশাল্লাহ হয়তো বা 2-1 দিনের মধ্যে আপনাদেরকে এরকম কোনো ভিডিও দিব, যে ভিডিওগুলো যে খাবারগুলো খেলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং পাখির শরীর ঠান্ডা থাকবে, পাখিগুলো স্ট্রোক রোগ থেকে বিভিন্ন রোগ থেকে সুরক্ষা পাবে, এরকম চিন্তা ভাবনা নিয়ে ইনশাল্লাহ খুব দ্রুত ভিডিও দিব। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম। এবং আপনারা একটা জিনিস দেখেন যে আমার পাখির ঘরে অলমোস্ট যে জিনিসটা আজকে দেখেন, আজকের তাপমাত্রা মোটামুটি এখন দেখা যাচ্ছে প্রায় 37 ডিগ্রি চলে গেছে। 37 ডিগ্রি মানে আপনি বুঝতে পারতেছেন যে কি অবস্থা। এবার খুবই বেশি গরম হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি আমার পাখির ঘরে অলরেডি এই যে ফ্যান ইউজ করতেছি, ফ্যান দিছি। যে ফ্যানটা হচ্ছে দেখেন পুরো পাখির ঘরটাকে ওরা কন্ট্রোল করতেছে। আপনারা আপনাদের পাখির ঘরে যদি এরকম মানে গরমের যে সমস্যাগুলো যদি ভুগে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা এই ফ্যানের ব্যবস্থা নেবেন। আমি হয়তো বা রিসেন্ট আজকালের মধ্যে উপরে সিলিং ফ্যানও লাগাই নিতে হবে, কিন্তু এবারকার মনে হয় সবচেয়ে বেশি গরম যাবে। তো যাই হোক, এই যে আমি আজকে এখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবো। চলেন দেখি আসলে কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারি, সেটা দেখার চেষ্টা করি আপনাদেরকে। দেখি, আর গরম নিয়ে খুব দ্রুত ভিডিও দিব, কারণ আমি দেখতেছি আমার পাখির জন্য যে ব্যবস্থাগুলো নিচ্ছি আপনাদের জন্য সেম ওই ব্যবস্থাগুলো নেওয়ার জন্য আমি আসলে দ্রুত ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। মাশাল্লাহ, এটা হচ্ছে আমার ফিঞ্চ পাখির সেট আপ। মোটামুটি এইটা আমার বেশি না, অনলি 16 জোড়ার মতন পাখি আছে এখানে। এই 16 জোড়া আমি ফিঞ্চ পাখি পালন করে থাকি। এবং এই 16 জোড়া থেকে মাশাল্লাহ এরা কিন্তু আমার সারা বছরই ব্রিড করে। এদের বলা চলে আমি রেস্ট খুবই কম দিই, রেস্ট হয় না, বছরে খালি একটা সময় রেস্ট দিই। তো মাশাল্লাহ প্রথমে একটা বক্সে চেক করলাম, মাশাল্লাহ এখানে 1টা 2টা 3টা 4টা ডিম দিছে। এবং এটা মনে হচ্ছে এই পাখিটা প্রথমত ডিম দিছে বলতে এই পরিমাণে নেস্টিং হয়নি, তারপরে নট ব্যাড মাশাল্লাহ এখানে হবে। এই যে যেমন এইটা যে অতটা সুন্দর করে নেস্টিং করছে, অতটা সুন্দর নেস্টিং না। আর আরেকটা কথা বলতে চাই যে দেখেন এইটাতেও মাশাল্লাহ 2টা বাচ্চা, এবং বাচ্চাগুলোর কালার চলে আসছে। এবং দেখলাম আমাদের বাবা মা লোম টেনে টেনে ছিঁড়তেছে। আর লোম টেনে টেনে ছিঁড়ার কারণে হচ্ছে বাচ্চাগুলো আর রাখা যাবে না, এদের সাথে রাখলে আস্তে আস্তে দেখেন এই যে অলরেডি এরা আবার 4টা ডিম দিয়ে দিছে, যার কারণে এদের বাচ্চা রাখতে চাচ্ছে না। অনেক সময় অনেক বাবা মা থাকে যে সাথে রেখে হচ্ছে খাওয়ায়, আবার হচ্ছে আরেক দিক দিয়ে ডিমে তাপ দেয়। আবার কিছু কিছু বাবা মা হচ্ছে আপনার রাখতে চায় না। এবং এই রাখতে চায় না কেন, বা আপনি ফিঞ্চ পাখির কেন শরীরে লোম টেনে টেনে ছেড়ে ফেলে, বা কেন লোম টেনে ছেড়ে খায়, এইটা নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ডিটেলস ভিডিও দিব। কারণ এই সমস্যার মধ্যে সবাই ভুগে যে কারণ, আর এই সমস্যা হলে আপনারা কি ওষুধ দিয়ে প্রয়োগ করে আপনার পাখিটাকে সুস্থ করবেন, এটাও আপনাদেরকে ওই ভিডিওতে জানাবো। তো তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটন অন করবেন, আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো মাশাল্লাহ এই খাঁচাটা থেকে 2টা বাচ্চা সংগ্রহ করলাম। আর একটা এই জিনিসগুলো আপনারা জিনিস খেয়াল করতেছেন কি না, আমার দেখেন প্রতিটা বক্সে সুন্দর করে নেস্টিং করছে। এবং আপনাদেরকে আমরা বারবার বলি, নেস্টিংয়ের ক্ষেত্রে আপনারা কখনো কৃপণতা করবেন না।
এবং অনেকে বলে যে ভাইয়া মাশাল্লাহ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চারটা বাচ্চা ফুটছে, মেবি হ্যাঁ চারটা বাচ্চাই আছে এবং বাচ্চাগুলো এত কিউটের ডাব্বা। যেমন অনেকে আমাকে বলে যে ভাইয়া আমাদের হচ্ছে আমরা এই যে নারকেলের যে সালটা আমরা এটা পাচ্ছি না, বা আমার এখানে খেজুরের ঝাড়ু এটা আমি পাচ্ছি না, বা আমি কাঠের সলকা পাচ্ছি না। সেই ক্ষেত্রে আপনারা জানেন যে এর মধ্যে শুনছেন যে আমি একটা কিন্তু আপনাদের জন্য একটা শপ খুলছি, যে শপটা তার কথা হচ্ছে এটা প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু, আপনার যা যা প্রয়োজন আপনার পাখির জন্য সব কিনতে পারবেন। এবং পেজটার নাম কি আপনারা তো জানেন, বার্ডস ফুডস অফ ভিলেজ। এই পেজটাতে আপনারা সব কিছু, তো আমার রিসেন্ট মাথায় আইডিয়া আসছে যে আপনাদের জন্য এই যে নেস্টিং মেটেরিয়াল যেগুলো দরকার, এই নেস্টিং মেটেরিয়ালও আপনারা আমার এই শপ থেকে কিনতে পারবেন, অথবা এই সপ্তাহের মধ্যে এইটা লঞ্চ করব। আপনারা ইনশাল্লাহ নেস্টিং মেটেরিয়ালের যা যা উপাদান দরকার সব, আমার ইচ্ছা আছে আপনাদের পাখির ডাল থেকে শুরু করে পাখির খড়কুটো উবানোর জন্য যা যা লাগে, খাঁচা XYZ যা আছে ইনশাল্লাহ সবগুলো আমার এই শপ থেকে কিনতে পারবেন। সব বলতে আমার এটা কোনো দোকান না, আপনারা আপনাদের প্রয়োজন মতন আমাকে অর্ডার করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো, যেগুলো জায়গায় কুরিয়ার আছে। একটা ফিন্স পাখির বাচ্চা বের হয়ে গেছে এবং এই বাচ্চাটাকে এখন আমি ধরবো। এই দেখেন কিভাবে ধরতেছি আমার অস্ত্রটা দিয়ে, এই যে ধরতে পারছি অবশেষে। আর এবং এই কিছু কিছু ফিন্স পাখি এত ছোট যে এদেরকে ধরতে যেতে একদিক থেকে আরেক দিকে উড়ে যায়, এত ফাজিল হয় এরা। তো মাশাল্লাহ একটা জিনিস খুব ভালো লাগতেছে, প্রতিটা খাঁচাতেই ডিম বাচ্চা নিয়ে আসে এবং বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ অনেক হেলদি হয়েছে। যারা আসলে আমাকে ফিন্স পাখির জন্য বুকিং করছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের পাখি রেডি হয়ে গেছে। এবং যারা কিনতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। মাশাল্লাহ এটাতে দুইটা বাচ্চা এবং বাচ্চা দুইটা এত সুন্দর দেখেন, অ্যাক্টিভ। মানে দেখলে ছোটোবেলায় এরা দেখতে কীরকম হয় আর বড় হলে যে কতটা সুন্দর হয়ে আসে আপনারা তো নিজেই জানেন। আর আরেকটা জিনিস আমি দেখছি, খুব ভালোভাবে খেয়াল করে দেখছি, ফিন্স পাখি সাধারণত বেশি বাচ্চা তোলে না, চারটা তিনটা, মাশাল্লাহ এখানে 6টা ডিম দিছে। এবং দেখেন নেস্টিংটা কত সুন্দর করছে। আমারও মনে হয় নেস্টিং কম হয়ে গেছে, এর জন্য মেটেরিয়াল আবারও দিতে হবে। আর আর আমি জানি এই মেটেরিয়ালগুলো অনেক জায়গায় পাওয়া যায় না। মাশাল্লাহ এটাতে মেবি ডিম দিছে ভিতরে, অত দেখা যাচ্ছে না বাইর থেকে। আর আপনাদেরকে আমি বারবার বলি যে আপনারা যদি পাখি পালন শিখতে চান সেই ক্ষেত্রে আমার মনে হয় এই 3টা পাখি দিয়ে শুরু করা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট। সেটা হচ্ছে বাজিগর, ঘুঘু, ফিন্স। আমি বলবো না এটা লাভজনক পাখি, আমি ঘুঘু ছাড়া আমি বাকি যে ফিন্স বা বাজরিকা, ফিন্স বাজরিকাকে আমি বলবো না লাভজনক। ফিন্সটা তাও চলে কারণ ফিন্সের খাওয়া খরচ কম, তো বাজরিকার এখনকার যে অবস্থা ওর খাওয়া কস্টিং অনেক বেড়ে যায়। তারপরে আপনারা যারা শৌখিনভাবে পালন করেন মাশাল্লাহ কোনো সমস্যা নাই, তো বাণিজ্যিক আকারে পালন করতে গেলে একটু আপনাদের জন্য লাভ অংশ কম হয়। মাশাল্লাহ এখান থেকে 2টা বাচ্চা ধরতে পারছি। এবং আপনাদের যদি আমার মনে হয় যে আমি তো মানুষ মাত্রে মানুষের ভুল হতেই পারে, আমার যদি মনে হয় যে আমার কথার মধ্যে ভুল আছে, যুক্তি ভুল, সেক্ষেত্রে আমাকে বুঝায় বলবেন। এমনভাবে অনেকে কমেন্ট করে ভাই, আমি আসলে তখন আপসেট হয়ে যাই যে আসলে যদিও ওটার পরিমাণ খুব কম, কারণ আমি দেখছি আমার এই চ্যানেলে বা পেজে দেখা যাচ্ছে যে 100 জন আমাকে 95% মানুষ ভালোবাসে, 5% শুধু অনলি মানুষ যারা আমার সবসময় ভুল ধরার জন্যই থাকে। এবং এই 5% মানুষ কখনো কিন্তু আমার যদি কোনো সফলতা পাই বা ভালো কিছু পাই ওই তখন কিন্তু কখনোই বলে না যে ভাই আপনি এটা খুব ভালো করতেছেন, এদের শুধু দায়িত্ব হচ্ছে ভুল ধরার। তো এটা নিয়ে আমার কোনো কিছু সমস্যা নাই, কারণ আমি কারো কথাতে কিছু যায় আসে না, কারণ আমি জানি কোনটা সঠিক, মানুষকে ইনফরমেশন দিতে হবে এবং কোনটা সঠিক কথা। আর সত্য মিথ্যা স্বয়ং আল্লাহ পাক ভালো জানে যে আমি কোনটা আপনাদেরকে সত্য ইনফরমেশন দিই আর মিথ্যা ইনফরমেশন দিই। যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ধরতেছি এবং মনে শান্তি কাজ করতেছে। এই যে এই খাঁচার থেকেও পাইলাম আরও একটা, দেখেন বাচ্চাগুলো মাশাল্লাহ এত বড় হয়ে গেছে এবং এত কিছু কিছু নাকি কালার চলে আসছে, মনে অর্থাৎ জেন্ডার বলতে পারতেছি কোনটা ছেলে কোনটা মেয়ে হবে। আবার কিছু কিছুর কেবল হচ্ছে কিন্তু সেলফিটেড, সবগুলো সেলফিট। আর একটা জিনিস দেখেন, গ্রিটের ভান্ডেও কিন্তু গ্রিট শেষ করে ফেলছে মাশাল্লাহ। এখানে 1টা 2টা 3টা 4টা বাচ্চা এবং দেখেন কত সুন্দর করে নেস্টিং করছে। এত ভিতরে যে ডিম বাচ্চা করতে পারে ফিন্স পাখি, শুধু আমার মনে হয় ফিন্স আর হচ্ছে লাভবার্ড, এরা দুইজন খুব প্রাইভেসি পছন্দ করে। এই 2টা পাখিকে আমি দেখছি, যত সুন্দর প্রাইভেসি হয় ততটাই এদের দেখছি ভালো ডিম বাচ্চা করে আর কি।
তো এই খাঁচাটার কি অবস্থা, এই খাঁচাটাও মাশাআল্লাহ বাচ্চাগুলো একদম বড় বড় হয়ে গেছে এবং আমার এটা আরও কিছুদিন আগে বের করা উচিত ছিল, কিন্তু আমি বের করতে পারিনি আমার ব্যস্ততার কারণে। আর আমি দেখছি যে এদের বাবা মা যদি এদের সাথে অত্যাচার করতো, দেখেন এই যে নাকের একদম ফুল কালার চলে আসছে এবং এটা দেখে মনে যাচ্ছে যে এটা দেখে বলতে 100% বলা যাচ্ছে যে এটা ছেলে পাখি হবে। আর আপনারা ছেলে মেয়ে কীভাবে শিওর করবেন এটার উপরেও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আবারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, ওখান থেকে দেখে নিতে পারবেন। আর ফিঞ্চ পাখি, ঘুঘু পাখি, বাজিঘর এগুলোর আমি কিন্তু ছেলে মেয়ে কনফার্ম করে আপনাদের কাছে সেল করি। আপনারা চাইলেই ওই অবস্থায় বলবেন, আমি কনফার্ম করে সেল করতে পারবো, একদম শিওর করে বলতে পারবো যে কোনটা ছেলে কোনটা মেয়ে। কিন্তু লাভবার্ড বা ঘুঘু, লাভবার্ড বা ককেটল এদের ক্ষেত্রে বা রিংনেক এদের ক্ষেত্রে কিন্তু আসলে বলা পসিবল না। আর অনেকে বলছে যে শাকিল ভাই আপনার জাবাগুলোর কি খবর। ইনশাল্লাহ আমি আমার জাবাগুলো ফুল প্রিপেয়ার হয়ে গেছে, এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ওদেরকে হাড়ি লাগাই দিব, বক্স দিব না, দেখছি এরা হাড়িতে খুব ভালো করে, হাড়ি দিব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। অনেকে ভাবছিল শাকিল ভাইয়ের মনে হয় যে জাবা পাখিগুলো নাই, হয়তো মরে গেছে বা বিক্রি করে দিছে, এটা না ভাই, আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আসলে জাবা পাখি তো বেশি না, অনলি 4টা পাখি, এই 4টা পাখি দিয়ে আসলে মাশাল্লাহ এখানে সুন্দর 5টা বাচ্চা ফুটছে। আমি সত্যি একেবারেই মিরাক্কেল হইলেও সত্যি যে এই খাঁচাটাতে দেখলাম আমি, বিশ্বাস করবেন কিনা আপনারা, এই যে এখনই দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই খাঁচাটাতে আলহামদুলিল্লাহ কিছু বাচ্চার কালার হয়ে আসছে, মানে আমি বের করতে পারিনি, একটু হয়তো বের করতে আমার লেট হয়ে গেছে। আপনারা জানেন এবার সব পাখির ক্ষেত্রে আমার বের করতে একটু লেট হয়ে গেছে। এর মধ্যে আবার একটা যে জিনিসটা দেখতে পারলাম, সত্যি আল্লাহর কাছে একদম মন থেকে খুশি যে দেখেন একদিকে বাচ্চা বড় না হতে হতে আলহামদুলিল্লাহ আবার বাচ্চা ফুটতে শুরু করছে এবং বাচ্চাগুলো দেখলাম ওই বক্সটাতে প্রায় 5টার উপরে বাচ্চা। সত্যি আল্লাহ আমাকে এত পরিমাণে দেয় আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো এইটা আর দেখি বাকি যে খাঁচা কটা আছে, এই খাঁচা কটাতে ওর অবস্থা কি অবস্থা সেটা দেখি এখন। কিন্তু এটা দেখে সত্যি আমি একদম সারপ্রাইজড হয়ে গেলাম, সত্যি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি আমি। 3টা খাঁচা বাকি আছে, এই 3টা খাঁচায় তো দেখি কি অবস্থা। তো মাশাআল্লাহ এটা তো দেখলাম 1টা 2টা 3টা ডিম দিছে, যদিও এই ডিমগুলো ওরা নেস্টিং করেনি ওইভাবে। দেখি এইটা খাঁচায় কী অবস্থা। মাশাআল্লাহ এইটা খাঁচাও সুন্দরভাবে নেস্টিং কমপ্লিট করছে। আর একটা খাঁচা বাকি আছে, তাহলে আমার মোটামুটি খাঁচা চেক করা শেষ। এবং কয়টা বাচ্চা পাইলাম এটা আপনাদেরকে এখন জানাচ্ছি এবং আপনারা দেখেন যে আসলে কয়টা বাচ্চা আমি কালেক্ট করতে পারছি। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এই বাচ্চা কটা সংগ্রহ করতে পারলাম এবং বাচ্চাগুলো দেখলেন আপনারা এতক্ষণ আমার সঙ্গে থেকে। সত্যি ফিঞ্চ পাখি নিয়ে কোনো অবজেকশন নাই বা অভিযোগ নাই, ওরা যাই দিক, অনেক ছোট পাখি এবং অনেক সুন্দর করে একটা ডাকে, ওদের ডাকটা আমার কানে লাগে এবং সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ওরা অনেক গোছানো। যাই হোক, বাই দ্য ওয়ে আমার হচ্ছে যে এই কটা বাচ্চা পাইলাম, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং কালার হয়ে আসছে। কিছুদিনের মধ্যে ওদের কালার অর্থাৎ ছেলে মেয়ে জেন্ডারটা বোঝা যাবে। এবং যারা আমার ফিঞ্চ পাখির জন্য বুকিং করছেন এবং ফিঞ্চ পাখি নিতে চান, এখনো আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। মোটামুটি এগুলো কমপ্লিট হয়ে গেছে, এর আগে কিছু বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলোর সাথে আমি এগুলো রাখবো। তো এখন দেখি আসলে কয়টা বাচ্চা, মোটমাট কয়টা বাচ্চা পাইলাম, এই বাচ্চা কটা আমি এখন রাখার চেষ্টা করব। এবং এই সাইডটা, এই জায়গাটা হচ্ছে আমার ঘুঘু, ফিঞ্চ, এটা ফিঞ্চের অ্যাডাল্ট, এইগুলোর জন্য এই খাঁচাটা রাখছি, এই জায়গাটা রাখছি। তো প্রথমত কটা বাচ্চা পাইলাম দেখি। মোটামুটি আলহামদুলিল্লাহ এই যে 2টা পাখির বাচ্চা, একদম 2টার অনেক সুন্দর কালার আসছে। 2টা 4টা। অনেকে বলে যে ভাই আসলে কটা করে বাচ্চা সংগ্রহ করেন, এটা একটু জানানোর চেষ্টা করেন। ওই জন্য সেদিন ঘুঘুর দেখাছিলাম 4টা 2টা 6টা মাশাআল্লাহ, এবং বাচ্চাগুলো এত সুন্দর হয়েছে, এত হেলদি। 6টা 2টা হচ্ছে 8টা 2টা হচ্ছে 10টা 10 আর 2 হচ্ছে 12টা। আর আমাকে এখানে একটা জিনিস আমি খুব কনফিউজ,
যে এটা সাইজটা এত বড় দেখে মনে হচ্ছে যে আমি মনে হয় কোনো একটা পাখির অ্যাডাল্ট পাখি ধরে ফেলছি, এরকম মনে হচ্ছে বাচ্চাটার হেল দেখে। তো আমি দেখি আমি আসলে ধরতেও পারি, এটা আবার একবার চেক দিতে হবে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ কালকে হয়তো বা কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। সো আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।